এবার সীতা শিলে করিম বিয়া যদি ভাগ্যে ভয় নিয়া যাই শ্বশুর বাড়ি কি কয়। তারপর কি গরু তামাক বেসে গাড়ি বউ যাইবে মোর শ্বশুর বাড়ি তাই হইবে নায়রি মুই হইবে হাউসের গাড়িয়াল বউ হইবে নায়রি ওরে শালার ভুড়ে আমার স্যাংরাগুলার ভাগ্যে বিদুয়ে মহিলাই জোরে না তুই ফির এই শীতত বিয়ে করবো ফির বিয়ে দেও ভাসিল এই শীতত রে তোমরা চেংরাগুলা তোমার বিয়ে করার খেমটা রে এই বুরেতি বয়সেও এই শীতকালে বিয়ে করি ফির দেখে দেম যে সলিমুদ্দি এই বয়সেও বিয়ে করিবের ভাই ওরে শালী মন্দির বুড়ে তোর বয়স হয়ে গেছে তিরানব্বই তারপরেও শীত আসলে তোর বিয়ের ডা খেন ভাসে প্রত্যেক বছরে শীত আইসলে একটা করি বিয়ে করিস বউক তালাক দেশ কোনোটা মরি যায় এই মোর শালী মন্দির বুড়ে এইবার বিয়ে করলে তো তুই দুই দুই বছরও বয়স পেন বউটেক বি দু কে হে এই তেরানব্বই বছর বয়সেও কে বিয়ে করং সে কি তোমরা জানবো মরে এলাও শরীরত তাগরা তাগরা যুবক চেংরা যেমন শক্তি সেই শক্তি তাছাড়া মোর একটা বেড়ার দরকার বংশ প্রদীপ মোর এত সয় সম্পত্তি টেকা আইন খাইবে রে ওই জন্যে মই এত বিয়ে করম ওরে শালার বুড়ে তোর খাইসিলোতে হইল খারাপ তোর নজরও খারাপ চেংড়িগুলির দেখি এলাও ডেব করি তাকে থাকিস তোর বংশ প্রদীপ জীবনেও তো তোর একটা বউয়েরও তো ছাওয়া হইলো না একটা বউয়েরও তো তো দূরের কথা বেড়িও তো হইল না মরার একদিন আগে হলেও হে মোর একটা বেডার দরকার মুই হাল সার পাত্র নোয়াংরে মুই হাল সারি দিবেন নং মুই এক ঘন্টাও যদি বাসি থাকো তারপরে মুই একটা বিয়ে করিম বিশেষ করি শীতকালে এই ঠান্ডার সময় মোর বিয়ের খেন বেশি ভাসে জীবনে মেলা বিয়ে করলু নয়টা মনে হয় বিয়ে করছিস একটা বউরের তো বেডা হয় নাই বেডি তো হওয়া দূরের কথা শোন মুই তোর ঘটকালি রে বুড়ে এইবার তো এক হিজরে দ্বারাই বিয়ে দেওয়া আমি হিজরে এই হিজরিয়ার পেটত বাচ্চা হওয়ার ভাই হিজড়েক বিয়ে কর রে সালার বুড়ে এই চ্যাংরা মোর কি সম্পত্তির অভাব রে টেকা পয়সার অভাব ধন সম্পদের অভাব মোক হিজড়ে বিয়ে করা নাকবে গে রে কত বেডির বাপ আছে মোক বিয়ে মোর সাথে বিয়ে দেওয়ার জন্য পাগলা নাগি গেছে মোর সম্পত্তির লোবে টেকা পয়সার লোবে যে কয়টাকে বিয়ে করছ সেই কয়টাকে এক বিকে করি জমি দিছ হে এই শীতকালে এই ঠান্ডার দিনত তোর বিয়ের ডেও নাই সত্যি কথা কবার চং একদম সত্যি কথা তোর বিয়ার ডে নাই তোর মরবার দেও ভাসছে এই শীততে তুই মারা যাবুরে বুড়ে তুই যদি মরি যাস না বিয়ের একটা ফতেয়া হবে দারুণ আনন্দ হবে এলাও মুই মরি যাং নাই রে মরি যাওয়ার পর সেন ফতেয়া হবে তার আগত এই শীতকালে সামনের মাসে মাঘ মাসে মনে কর বিয়া করবেন না সঙ্গ বিয়ের দাওয়াত রইল শুধু তোরে নয় গ্রামত যত ডেগরে ডেগরি চেংরা আছে সবগুলাকে মোর বিয়ের দাওয়াত দিনু এবং বরযাত্রী হিসাবে তোমরা গুলা সাথে যাবেন তুই মরিস না কে বুড়ে তোর কারণে আমার গ্রামের মান সম্মান কিছু থাকিল নে তুই বছরে বছরে শীত আসলে বিয়ে করব ঠান্ডা পড়লে বিয়ের ডাও ভাসে এই জন্য আমার গ্রাম নিয়ে মানুষ সবাই গুলে কানা করে ইয়ের কি করে ঠাট্টা করে এই তোর বুড়ের কারণে দেখ রে নাতি আমার গুলিয়ার মতন বুড়ে গ্রামত বাসি আছে জন্য সেই গ্রামের কথা সব গ্রামের মানুষ গুলে কয় আমরা তো এই গ্রামের ঐতিহ্য রে এই তিরানব্বই বছরেও দেখ আমার কি বিয়ের কুরকুরি কি বিয়ের দেও শীত আসলে বিয়ের জন্য পাগলা হয়ে যায় আর তোমার মতন চেংড়া গুলো কাইও বউ দেয় না তোমরা গুলো আট কুরে আট কুরে তোমার গুলো কাইও মাইয়া দিবেন নয়